তোমরা তো সবাই দেখতে পাচ্ছ এখানে গোলাপের পাপড়ি এবং গাঁদার পাপড়ি একসঙ্গে মিশিয়ে আমি রোদে শুকোতে দিয়েছি। খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে দেখো। আমি কয়েকদিন ধরে রোদে দিচ্ছি, তাই এরকম শুকিয়ে গেছে। আরও শুকাতে হবে যাতে একদম হাতের মুঠোর মধ্যে এলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তোমরা দেখো, এগুলো দিয়ে ধূপও বানাতে পারো এবং ফেস প্যাকও বানাতে পারো। তোমাদের যেটাই মনে হবে তুমি সেটাই বানাতে পারো।